আসসালামু আলাইকুম। বাইকের জ্বালানি হিসাবে আমাদের কোনটি ব্যবহার করা উচিত? পেট্রোল না অকটেন? এখন পেট্রোল অকটেন নিয়ে নানা জনের নানা ধরনের মতামত আছে। কেউ বলে যে পেট্রোল ভালো, কেউ বলে অকটেন ভালো পারফরম্যান্স করে। তো আজকে চেষ্টা করব পেট্রোল না অকটেন কোনটা আপনার বাইকের জন্য ভালো হবে তা নিয়ে আলোচনা করার। তো আমাদের পেট্রোল অকটেন সম্পর্কে জানতে গেলে একটু বাইরের কান্ট্রির দিকে তাকাইতে হবে। কারণ হচ্ছে বাংলাদেশে যে পেট্রোল অকটেন নামে যে জ্বালানিগুলো আমরা পাই, বাইরে কিন্তু এগুলো পেট্রোল অকটেন নামে বিক্রি হয় না। ওইখানে বিক্রি হয় গ্যাসোলিন নামে। তো এই গ্যাসোলিনের একটা মান আছে। ইউরোপের একটা সংস্থা গ্যাসোলিনের একটা মান নির্ধারণ করছে। তারা বলছে যে গ্যাসোলিনের সর্বনিম্ন মান হতে হবে 86, অর্থাৎ আপনার পেট্রোল বা অকটেনের মান হতে হবে কম করে 86। তো এই পেট্রোল না অকটেন, এই আলোচনাটা আমরা মূলত 5টা প্রশ্নের মাধ্যমে শেষ করব। এই 5টা প্রশ্নের মাধ্যমে আমার মনে হয় কোন জ্বালানিটা আপনার বাইকের জন্য পারফেক্ট হবে সেটা ক্লিয়ার হয়ে যাবে। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে গ্যাসোলিন কি? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে গ্যাসোলিনের আন্তর্জাতিক বাজারের মান কত? তৃতীয় প্রশ্ন হচ্ছে বাংলাদেশে গ্যাসোলিনের মান কত? চতুর্থ প্রশ্ন, পেট্রোল এবং অকটেন দুইটা কি আমরা একসাথে মিশিয়ে ব্যবহার করতে পারি? পঞ্চম প্রশ্ন, আমাদের বাইকের জন্য কোনটা উপযোগী? মূলত এই 5টা প্রশ্নের মাধ্যমে আমার মনে হয় যে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে যে পেট্রোল না অকটেন। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে গ্যাসোলিন কি? গ্যাসোলিন হচ্ছে আমাদের মোটর বাইকের একটি জ্বালানি। এটি মূলত উৎপাদন করা হয়, এটা আসলে উৎপাদন ওইভাবে করা হয় না, এটা হচ্ছে খনি থেকে উত্তোলন করা হয়। ক্রুড অয়েল বা অপরিশোধিত যেই তেল পাওয়া যায় মাটির নিচে, ভূগর্ভস্থ যেই তেলগুলো আছে ওইখান থেকে কালেক্ট করা হয়। কিভাবে কালেক্ট করা হয় আমি একটু বলি। এটা থাকে হচ্ছে আপনার কর্দমাক্ত, অনেক আঠালো চ্যাটচ্যাটে কালো একটা কালার নিয়ে থাকে। তো তখন এগুলা উত্তোলন করার পরে বিভিন্ন তাপ এবং চাপের মাধ্যমে আলাদা করা হয় বিভিন্ন তেল, গ্যাস, যেমন আমরা বিটুমিনের কথা বলতে পারি। তারপর আমরা কেরোসিন, ডিজেল, পেট্রোল, অকটেন, এলপিজি, ন্যাচারাল গ্যাস, এগুলো বিভিন্ন তাপে তাপে তারা আলাদা করে। এর ভিতরে একটা হচ্ছে গ্যাসোলিন। এই গ্যাসোলিনটাই আমাদের মোটর বাইকের জ্বালানি হিসেবে আমরা ব্যবহার করি। দ্বিতীয় প্রশ্ন, গ্যাসোলিনের আন্তর্জাতিক মান কত? আমরা গ্যাসোলিনের আন্তর্জাতিক মান সম্পর্কে সবাই জানি, সেটা হচ্ছে 86। অর্থাৎ একটা গ্যাসোলিন যদি আমরা বাইকে ব্যবহার করতে চাই তাহলে ওই বাইকের জন্য পারফেক্ট একটা মান হচ্ছে 86। অর্থাৎ আপনার বাইকের যেই জ্বালানিটা আপনি ব্যবহার করেন সেটার মান যদি 86 হয়, গ্যাসোলিনটার মান যদি 86 হয়, তাহলে বাইকটা ভালো পারফরমেন্স দিবে। তৃতীয় প্রশ্ন, সেটা হচ্ছে বাংলাদেশে গ্যাসোলিনের মান কত? তো বাংলাদেশের আসলে তেমন কোনো ইনফরমেশন নাই, সত্যি বলতে অ্যাকুরেট ইনফরমেশন নাই। তবে বিভিন্ন সংস্থা বিভিন্ন সময় আপনার একটা হিসাব দিছে ওইরকমভাবে, যে মান দেখা যায়। যদি আমরা পেট্রোলের কথা বলি, যেহেতু বাংলাদেশে গ্যাসোলিনের দুইটা ভাগে ভাগ করা হয়েছে, এক হচ্ছে পেট্রোল, দুই হচ্ছে অকটেন। তো পেট্রোলের মান যদি আমরা বলি, পেট্রোলের মান 80-র মতো আসছে, 80। তো আদর্শ মান কত আন্তর্জাতিক বাজারে? 86। সেখানে বাংলাদেশের মান কত? 80, অর্থাৎ কম, অনেকটাই কম। এবার যদি আমরা অকটেনের কথা বলি, অকটেনের ক্ষেত্রে কিন্তু একটু চেঞ্জ। অকটেনের মানটা বাংলাদেশে পাওয়া গেছে প্রায় 95। আদর্শ মান গ্যাসোলিনের 86, সেখানে অকটেনের মান পাওয়া গেছে 95, অর্থাৎ যথেষ্ট ভালো একটা অবস্থায় আছে। তো আন্তর্জাতিক বাজারে আমি যে বললাম যে গ্যাসোলিনের মান হচ্ছে 86 ধরা হয়, এই 86 ধরা হয় কিন্তু সর্বনিম্ন মান, অর্থাৎ এন্ট্রি। এই 86 থেকে এই অকটেনের বা গ্যাসোলিনের মানটা সর্বোচ্চ 92, 95, এমনকি 102 পর্যন্ত হতে পারে। সেখানে অকটেনের মান বাংলাদেশে 95 এবং পেট্রোলের মান কিন্তু অনেকটা নিচুতে, 80। আমাদের চতুর্থ প্রশ্ন, সেটা হচ্ছে অকটেন পেট্রোল একসাথে কি ব্যবহার করা ঠিক? এখন অকটেন পেট্রোল একসাথে ব্যবহার নিয়ে নানা ধরনের আলোচনা হতে পারে। বিষয়টা হচ্ছে, যদি আমরা শুধু অকটেন ব্যবহার করি তাইলে গাড়ি একরকম চলবে, যদি পেট্রোল ব্যবহার করি তাহলে একরকম চলবে, এরকম কিন্তু না, গাড়ি ভালোই চলবে। এটাও অনেকটা নির্ভর করে আপনার সিসি লিমিটের উপরে, গাড়ির কমপ্লেক্স যে রেশিও আছে তার উপরে। ওই আলোচনায় আমি একটু পরে যাচ্ছি। তো তার আগে বলে নিই, একসাথে কি ব্যবহার করতে পারবেন কি পারবেন না। এখন অনেকে মনে করেন যে 1:1 রেশিওতে আপনার করে পেট্রোল এবং অকটেন ব্যবহার করে। অনেকে দেখা গেল যে অকটেন নেয় হচ্ছে 2 লিটার, 1 লিটার নেয় পেট্রোল, অর্থাৎ 2:1 এটা ব্যবহার করে। তো আপনারা করতে পারবেন। সেক্ষেত্রে আপনার আগে ধারণা থাকতে হবে যে আপনার কোন গ্যাসোলিনের মানটা কত। যদি দুইটার উপাদানগুলো কাছাকাছি থাকে তাইলে আপনি এটা ব্যবহার করতে পারবেন। না হলে যদি আপনি আন্তাজি না জেনে ব্যবহার করেন, দেখা গেল যে এইটা এক পাম্পের থেকে আসছে বা এক কোম্পানির অকটেন, এটা আরেক কোম্পানির আপনার পেট্রোল, সেক্ষেত্রে যদি আপনি একবারে একসাথে করে চালান তাহলে আপনার পারফরমেন্সটা আসলে ডাউন হয়ে যাবে। তো আপনি ভালো পারফরমেন্স পাবেন না। আমাদের শেষ প্রশ্নতে যাই, কোন বাইকের জন্য কোন জ্বালানি ব্যবহার করব?
তো এইখানেই হচ্ছে মেন বিষয়বস্তু আমাদের পেট্রোল অকটেনের মূলত। এখন আপনার বাইকটা যদি হয় 150 সিসির নিচের কোনো বাইক, অর্থাৎ 125, 110, 180, শুধু 80 আর কি, বা 50 সিসির, সেক্ষেত্রে এটার যেই রেশিও হয় ওটা হচ্ছে 9.1 অথবা 9.2 এর কম, অর্থাৎ ইঞ্জিনটা হয় কম পাওয়ারফুল। এরকম ইঞ্জিনের জন্য আপনি যদি পেট্রোল ব্যবহার করেন তাইলে ঠিকঠাক আছে, গাড়ি চলবে। এই ধরনের বাইকগুলোতে পারফরমেন্স অতটা ম্যাটার করে না, যার কারণে আপনি যে একটা হাই স্পিড তুলতে চাইবেন বা দীর্ঘ সময় পর্যন্ত আপনি চিন্তা করবেন যে অনেক ভালো পারফরমেন্স পাবেন, এটা সম্ভব না ওই বাইকগুলোতে। আপনি একটা অ্যাভারেজ, সবসময় মাইলেজ, একটা অ্যাভারেজ পারফরমেন্স আপনি এটা থেকে পাবেন। স্মুথ একটা সাউন্ড যেরকম হওয়া উচিত ওই রকম আসবে পেট্রোলের ক্ষেত্রে। যদি আপনি শীতকালে বাইক ব্যবহার করেন সেক্ষেত্রে স্টার্টের সমস্যা হয় এই ধরনের বাইকগুলোতে, কম সিসির বাইকগুলোতে। তো শীতকালে আপনি যেটা করতে পারেন, অকটেনে শিফট করতে পারেন। আপনি নর্মালি সারা বছর পেট্রোল ব্যবহার করবেন, আপনি শীতকালে অকটেন ব্যবহার করবেন, তাহলে একটু ভালো পারফরমেন্স পাবেন। যেহেতু এটার গ্রেড অনেক বেশি, গ্রেড বেশি মানে কি, ওইটা অনেক দাহ্য, তুলনামূলক পেট্রোলের থেকে দ্রুত জ্বলবে। বেশি দ্রুত জ্বলা মানেই কিন্তু শক্তি বেশি উৎপাদন করা, ঠিক আছে। এবার অকটেনের আলোচনাটায় আসি। পেট্রোল কম সিসির বাইকগুলোর জন্য, যদি আপনার বাইকটার সিসি বেশি হয় সেক্ষেত্রে আমার মনে হয় পেট্রোলের চেয়ে অকটেনটা বেটার চয়েস। আমি কিছু কিছু ব্র্যান্ড দেখছি, আমি নাম উল্লেখ করতেছি না, তারা তাদের বাইক কেনার সময় তাদের গ্রাহকদের বলে দেয় যে কম করে 90 সেকশনের আপনারা ফুয়েল ব্যবহার করবেন, 90 গ্রেডের ফুয়েল ব্যবহার করবেন। তো এই কথাটা কেন বলে, কারণ ওগুলো সব ফ্ল্যাগশিপ বাইক, একটা 150 সিসি, একটা 160 সিসি, 165 সিসির বাইক, 155 সিসির বাইক, ওই বাইকটা তৈরি করা হয়েছে আপনার ভাগানোর জন্য। তো ওই রকম একটা বাইকের আপনি তো কখনই, আপনি একটা স্পোর্টস টাইপের বাইক কিনে তো আপনি চাইবেন না যে ওইটার পারফরমেন্স ড্রপ করুক। সেক্ষেত্রে আপনি চাইবেন যে একটা ভালো মানের জ্বালানি ব্যবহার করতে। তো ওই সব ক্ষেত্রে আপনার অবশ্যই অকটেন ব্যবহার করা উচিত। এখন অকটেন ব্যবহার করলে অনেকের একটা আপনার ধারণা, এবং অনেকে বলে যে ইঞ্জিনটা গরম হয়, কথা কি সত্য নাকি? আসলে কথা সত্য। অকটেনের ব্যবহারের ফলে আপনার ইঞ্জিনটা তুলনামূলক বেশি গরম হবে। এজন্যই আমি বলছিলাম যে কম সিসির যে বাইকগুলো আছে আপনি শীতকালে ব্যবহার করেন অকটেন, ব্যবহার করলে আপনি ভালো একটা পারফরমেন্স পাবেন। তো বড় বাইকগুলোতে আপনি সারা বছরই অকটেন ব্যবহার করেন, এর ফলে কি হবে, আপনার পারফরমেন্সটা কখনো ড্রপ করবে না। আপনার খুব সুন্দরভাবে স্মুথ একটা সাউন্ড আসবে ইঞ্জিন থেকে। তার সাথে বড় কথা হচ্ছে আপনার গাড়িটা দীর্ঘদিন একটা ভালো অবস্থায় চলতে থাকবে। এখন অনেকেই বলতে পারে যে ভাই তাহলে যদি ইঞ্জিন গরম হয়ে যায়, গরম হয়ে গেলে যাও তো ভালো বিষয় না, বেশি গরম হয়ে গেলে কেমনে হবে? তো বেশি গরম হওয়ার যে বিষয়টা, মনে করেন আপনি একটা গাড়ি কিনছেন, আমরা R15 এর কথা বলতে পারি, R15, আপনি গাড়িটা কিনছেন, R15 কি আপনি এয়ার কুলড ইঞ্জিন পাইছেন? এয়ার কুলড তো পান নাই, আপনি তো পাইছেন হচ্ছে একটা অয়েল কুল, লিকুইড কুল। তো এই যে বড় গাড়িগুলো আছে, এগুলো তো আপনার ইঞ্জিনটা দ্রুত ঠান্ডা হয়ে যায়, টেকনোলজি ওইরকম কুলিং টেকনোলজি থাকে, যার ফলে আপনি যে গাড়িটা চালাবেন ও পারফরমেন্সে কোনো কমতি দেবে না আপনারে, তার সাথে আপনি সমস্যাও পোহাইতে হবে না। এখন আমরা যদি হিসাব করি যে পেট্রোলে খরচটা বেশি আসে না অকটেনে, এই প্রশ্নের উত্তর হিসাবে বলতে হবে যে অকটেন ব্যবহারে আপনার খরচটা একটু বেশি আসে তুলনামূলকভাবে। আমরা দামের তারতম্য আমরা দেখতে পাই, হয়তো বা 2, 3, 2.5 বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের তারতম্য আসে দেশের বিভিন্ন অঞ্চলে, কারণ ওদের ওই ট্রান্সপোর্টে যে খরচটা হয় ওইটা ওরা ওই দামের সাথে সমন্বয় করে নেয়। তারপর আপনি লিটারে হয়তো বা 3 টাকা 4 টাকা একটা ডিফারেন্স আপনি দেখতে পারবেন পেট্রোল এবং অকটেনের ভিতরে। তো এছাড়াও আপনার অকটেনে একটু মাইলেজটা কম আসে, অকটেনে একটু মাইলেজটা কম আসে। তবে মাইলেজ কম আসলেও যদি আপনার স্পোর্টস টাইপের বাইক বা ফ্ল্যাগশিপ লেভেলের বাইক হয় সেটা আপনার পারফরমেন্সে পোষায় যাবে। আর যদি আপনার কম সিসির বাইক হয়ে থাকে তাহলে আপনি পেট্রোল ব্যবহার করতে পারেন, আর নাইলে আপনি চাইলে অকটেনও ব্যবহার করতে পারেন। তবে যেটাই ব্যবহার করেন ধারাবাহিকভাবে ব্যবহার করেন, আমার পরামর্শ। আর যদি চান যে দুইটা একসাথে ব্যবহার করবেন সেক্ষেত্রে আগে শিওর হয়ে নেন যে আসলে দুইটার যে গ্রেড আছে গ্রেডটা মিলে কিনা। গ্রেড মিলা বলতে আমি বোঝাতে চাচ্ছি দুইটার উপকরণ যেগুলো আছে এই উপকরণগুলো ঠিকঠাক আছে কিনা। যদি না জানেন, সঠিক তথ্য না থাকে, তাহলে যে কোনো একটা ব্যবহার করেন, ওইটাতেই আপনার মাইলেজ এবং আপনার যে পারফরমেন্স সেটা ভালো থাকবে। আশা করি ক্লিয়ার হয়েছে বিষয়টা। আসসালামু আলাইকুম।